তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তে ছিল এক অমূল্য রত্ন, যা আমি কখনো ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটা স্বপ্নই ছিল আমাকে ঘিরে। তোমার অনুপস্থিতিতে যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থাকে না, কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে তা আমি ভাবতেও পারিনি। আমরা যখন একে অপরকে ভালোবাসতাম তখন মনে হতো সবকিছুই সম্ভব, তোমাকে ছাড়া হয়তো আমি থাকতেই পারবো না। কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধু একটা স্মৃতি, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত কান্না করায়। তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে। মনে হয় যেন আমি জীবনে অনেক বড় কিছু হারিয়ে ফেলছি। আমি জানি তোমাকে আর ফিরে পাবো না, তারপরেও তোমার জন্য অপেক্ষা করি। তোমাকে আমার এই মন সবসময় খোঁজে। আমি জানি তুমি আর কখনো ফিরবে না, তারপরও তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি। হয়তো আবার তুমি ফিরে আসবে। কখনো কল্পনাও করিনি জীবনটা এমন এক পর্যায়ে এসে দাঁড়াবে যে চাইলেও কিছু ঠিক রাখতে পারবো না। কখনো ভাবিনি চোখের পানি লুকিয়ে সবার সামনে সুখে থাকার অভিনয় করতে হবে। আমি কখনো ভাবিনি মানসিক রোগীর মতো বাঁচতে হবে। জীবনের এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে জীবন থেকে হারিয়ে যাওয়ার মতো কিছুই নেই, শুধু নিঃশ্বাসটা ছাড়া। জীবনে কোনো পূর্ণতা একদমই নেই, কেবল শুধু আছে সবসময় শূন্যতা। আমি তোমাকে ভালোবাসি বলেই তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না। সে যেই হোক বা তার যতই ভালো উদ্দেশ্য থাকুক, তাও কোনো পরিস্থিতিতে তোমার পাশে কাউকে সইতে পারি না। হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় উইকনেস বলতে পারো। একদিক থেকে আমি অনেক হিংসুটে বা সাইকো। সব কিছুর ভাগ দেওয়া গেলেও তোমার ভাগ আমি কাউকে দিতে পারবো না। যেটা আমার সেটা একান্তই আমার থাকবে। আমি জানি তুমি আমাকে ভুলে থাকতে পারবে, কিন্তু আমি কখনোই পারবো না। কারণ তুমি শুধু আমার নিঃশ্বাসে না, আমার রক্তের সাথে মিশে আছো। তোমার সাথে কথা বলার অভ্যাসটা কখনোই ভুলতে পারবো না। তুমি হয়তো ভুলতে পারবে, আমি কখনোই পারবো না। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো কখনোই ভোলা সম্ভব না। আর তোমাকে আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি। তোমাকে কখনো ঘৃণাও করতে পারবো না। অনেক ভালোবাসি তোমায়, আর এতটা ভালোবাসি সেটা তোমাকে বুঝাতে পারিনি। কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, অন্তত একজন থাকুক যে আমার কণ্ঠস্বর শুনলেই বুঝতে পারবে আমি ভালো নেই।